হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সুচিত্রা, আর আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা কিন্তু একটু ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদেরকে নিয়ে যাবো এখানে ইভিনিং বোট রাইডে। আর এখানে যে ফেমাস খাবার দোকানগুলো রয়েছে ওগুলোর ব্যাপারেও একটু ডিটেলস শেয়ার করবো। সো এখন কিন্তু সন্ধ্যা 7টা মতো বেজে গিয়েছে আর আমরা কিন্তু বেরোচ্ছি বাইরে যাওয়ার জন্য। সো ওই অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু টোটো ধরে পৌঁছে গিয়েছিলাম গাদুলিয়া মোড়, আর ওখান থেকেই কিন্তু এখন যাচ্ছিলাম দশাশ্মেধ ঘাটের ওই দিকে। কিন্তু তখন দেখলাম এই কাশি চাট সেন্টার, এটা কিন্তু এই বানারসে খুব ফেমাস একটা চাট সেন্টার, আপনারা গুগল করেও দেখতে পারেন। এখানে কিন্তু রোজ প্রচুর প্রচুর ভিড় হয়। আজকে একটু খালি ছিল, তাই বলে কিন্তু আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম ওখানে চাটটা ট্রাই করার জন্য। ওখানে দুটো চাট খুব ফেমাস, একটা টমাটার চাট আর একটা হচ্ছে পালক চাট। দুটোই খুব টেস্টি ছিল। আমরা আজকে অন্যগুলো নিয়েছিলাম, আশা করি পরের দিন আবার ট্রাই করবো। আর চাটের প্রাইসও কিন্তু খুব কম, 50 রুপিস করে প্রত্যেকটা চাটেরই দাম ছিল। যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গিয়েছি তারপর দশমিধ ঘাটে। আর এখন কিন্তু সন্ধ্যা আরতিটা স্টার্টই হয়ে গিয়েছিল, কারণ এখন গরমের সময় কিন্তু এই সন্ধ্যা আরতিটা আমি বলেইছিলাম যে 7:30 থেকে স্টার্ট হয়। তো আজকে কিন্তু আমরা ওখানে বসে আরতি দেখবো না, কারণ ওখানে অলরেডি অনেক ভিড় হয়ে গিয়েছিল। আমাদের আজকে ইচ্ছে ছিল যে আমরা বোটে করে আরতিটা দেখবো, কারণ দিনের বেলা আমি বোট রাইডটা একাই করেছিলাম, তো ইচ্ছে ছিল ওর সাথে বোটে চড়ার। তো এখন কিন্তু আমরা বোটে চড়ে গেছি। সো ইভিনিং টাইমে কিন্তু আপনারা যদি বোটে চড়েন, মানে শেয়ার বোটে চড়েন, তাহলে কিন্তু এই 200 টাকা করে পার পার্সন পড়বে। আর দিনের বেলা যেটা চার্জেসটা অনেকটাই কিন্তু কম থাকে, যেটা আমি 50 রুপিসে দিনের বেলা চড়েছিলাম, এটা কিন্তু এখন 200 টাকা দিয়ে চড়তে হয়েছে। যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু একদম আলাদা। ওই অ্যাজ ইউজুয়াল ওই প্রত্যেকটা বোটেই যেখানেই উঠুন না কেন, ওরা 40টা ঘাট আপনাদেরকে ঘোরাবে, আর ওই ঘাটের ডিটেলসগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবে। সো এই এখন হচ্ছে আরতিটাও শেষ হয়ে গিয়েছে। বোট থেকেও অনেকে আরতিটা কিন্তু প্রতিদিনই এনজয় করে, কারণ এখান থেকে যেহেতু ওই দিক থেকে প্রচণ্ড ভিড় থাকে, ওখানে লোকের মাঝখানে দেখা যায় না আরতিটা ভালো করে, এই কারণে অনেকে কিন্তু এই বোট রাইডের মাধ্যমেও আরতিটা এনজয় করে। সো ফাইনালি এখন কিন্তু বোটটা জাস্ট ছাড়লো। আর ওইদিকে দেখুন, ওইটা কিন্তু ডাবল ডেকার একটা বোট ছিল, ওটার প্রাইসটা কিন্তু একটু হাই। আর এই যে দেখুন, এটা কিন্তু এই কাশী বিশ্বনাথ মন্দিরের গেটটা, যেটা কিনা আপনারা ঘাট দিয়েও কিন্তু যেতে পারবেন। আমরা কিন্তু অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, কিন্তু আপনারা যদি চান এই দিক দিয়েও কিন্তু মন্দিরে যেতে পারবেন। আসলে ওই দিক দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে, আপনারা মোবাইলটাকে বাইরে কোনো দোকানে রেখে তারপর যেতে পারবেন, ওটার একটা সুবিধা রয়েছে। যাই হোক, এখান থেকেও কিন্তু প্রত্যেকটা মন্দির আর ঘাটগুলো যা লাগছিল, অসাধারণ লাগছিল। এই হচ্ছে সেই মণিকর্ণিকা ঘাট, যেটা দিনের বেলা রাইডেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে চিতার আগুনটা কিন্তু কন্টিনিউয়াসলি জ্বলতে থাকে। এটাও কিন্তু এখন দেখতে অপূর্ব লাগছিল। আর এই হচ্ছে দশাশ্মেধ ঘাট, মানে মণিকর্ণিকা ঘাট থেকে ওরা স্টার্ট করে আর 80 ঘাটে গিয়ে কিন্তু শেষ করে, আর মাঝখানে কিন্তু 40টা ঘাট পড়ে। আর এখন যে ভিউটা লাগছিল সেটা কিন্তু এক্সপ্লেন করার মতো না। এটা এসে একবার হলেও এক্সপিরিয়েন্স কিন্তু করবেন বানারসে। এটা কিন্তু একদমই মিস করবে না। এই ইভিনিং বোট রাইড আর এই ভোরবেলার বোট রাইড, এই দুটো কিন্তু এখানে খুবই ফেমাস। আপনারা এক্সপিরিয়েন্স করলে তবে বুঝতে পারবেন যে এটার মাহাত্ম্যটা কী। আর এই যে দেখুন, যাওয়ার সময় এই ঘাটের পাশে কয়েকটা প্যালেস টাইপের কিন্তু হোটেলও ছিল। ওখানে যদি আপনারা স্টে করতে চান, সেটার প্রাইস কিন্তু ভীষণই বেশি। ওখানে 27,000 টাকা থেকে কিন্তু 1.5 লাখ পর্যন্ত ওয়ান নাইট আপনারা যদি স্টে করতে চান, ভাড়া কিন্তু এরকম রয়েছে। দারুণ দেখতে প্যালেসগুলো। ওখানে যদি আপনারা থাকতে চান, এইরকম টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। সেটা খুবই এক্সপেন্সিভ, অনেকেই কিন্তু থাকেও সেখানে, ওই এক্সপিরিয়েন্সটা করার জন্য অনেকেই কিন্তু ওখানে থাকে। সো এই যে এখন লাইটগুলো পড়ছিল প্রত্যেকটা ঘাটের ওপর, আর প্রত্যেকটা ঘাটেই কিন্তু মোটামুটি ভিড় ছিল। আপনারা যদি চান এই ছোটো ছোটো বোটগুলোও কিন্তু নিতে পারেন, পার্সোনাল আপনারাই থাকবেন, সাথে কেউ থাকবে না, তাহলে কিন্তু ওই বোটগুলোর যেই ছোটো বোটগুলো রয়েছে ওগুলোর চার্জেস কিন্তু আপনারা বার্গেনিং করলে কিন্তু 800-900 টাকার মধ্যেও পেয়ে যাবেন। আর এইরকম বড় সাইজের বোট যদি আপনারা পার্সোনালি নিতে চান, সেটার কিন্তু প্রাইস অনেকটাই বেশি, 2000 টাকার নিচে হয়তো আপনারা পাবেন না। তো এই যে দেখুন, পাশে আরেকটা বোট ছিল, ওটাতেও লাইট লাগানো ছিল, বেশ সুন্দর লাগছিলো। আর এক্সপিরিয়েন্সটা সত্যি বলছি, আমার খুবই খুবই ইচ্ছে ছিল যে বানারসে গিয়ে বোট রাইড করার, যেটা সবসময় ভিডিওতে দেখতাম। সো দিনের বেলাও করেছি, ওটার একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। আর এখন ওর সাথে এই রাইডটা আমি খুব ভালো করে এনজয় করেছি, জাস্ট দারুণ লাগছিল। সো এই যে দেখুন, যে মোটর বোটগুলো রয়েছে ওগুলোতে যদি আপনারা রাইড করেন, তাহলে কিন্তু মোটামুটি 45 থেকে 50 মিনিটের মধ্যে ওরা পুরো 40টা ঘাট আপনাদেরকে ঘুরিয়ে ফেলবে। কিন্তু এই হাতে টানা যে বোটগুলো রয়েছে ছোট ছোট, ওগুলোর যদি আপনারা নেন, তাহলে কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগে। যাই হোক, আমাদের রাইড করা কিন্তু হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ডিনার করার জন্য। সো প্রচুর ফটো আর ভিডিওস কিন্তু আমি ওখানে করেছিলাম। তারপর চলে গিয়েছিলাম এইখানে যে হোটেলগুলো রয়েছে, যেখানে আমরা মোটামুটি রোজই এই দিকেই খেয়েছিলাম। সো ওখানে আবার চলে গেছি ডিনার করতে। সো ওখান থেকে ডিনার করে এখন কিন্তু এই শপিংটার মাঝখান দিয়ে আমরা আসছিলাম, গদুলিয়া মার্কেটে। সো ওখানে এই চুড়ির দোকানটা ছিল, ওখান থেকে আমি একটা চুড়ি সেট নিয়েছিলাম।
আর আশেপাশে কিন্তু এখনও প্রচুর ভিড়, মোটামুটি কিন্তু 8:30 9টার মতো বেজে গিয়েছে, 9টা তো বেজেই গিয়েছে এখন। তো এখনও কিন্তু রাস্তায় প্রচুর প্রচুর ভিড়, মানে এখানে 10টা 11টা কোনো ব্যাপারই না, লোকের প্রচুর ভিড়। আর প্রচুর প্রচুর বাইরের থেকে লোক যেহেতু এখানে আসে, সেজন্য কিন্তু ভিড় কিন্তু সবসময়ই থাকে। সো এখন কিন্তু এই গাদলিয়া মার্কেটের রাস্তাতেই এই পানের দোকানটা ছিল, যেখান থেকে আমরা এই পানটা ট্রাই করেছিলাম, বানারসি পান। আপনারা কিন্তু অনেক জায়গাতেই এই বানারসি পান পাবেন, কিন্তু এই গাদলিয়া চকটা ক্রস করার সময় এই সাইডে যে পানের দোকানটা রয়েছে, আমি নামটা মেনশন করে দেবো। সো ওই পানের দোকানের কিন্তু পানটা খুবই ভালো, মানে খুব ফেমাস ওখানে। সো ওখান থেকে কিন্তু আপনারা চাইলে ট্রাই করতে পারেন। 50 রুপিস করে কিন্তু পানের প্রাইস ছিল। আর এই পানের দোকানটার নাম ছিল কুবের পান ভান্ডার। সো ফাইনালি ওখান থেকে পান খেয়ে আজকের মতো কিন্তু আমাদের শেষ। সো আবার আমরা কিন্তু চলে এসেছি আমাদের যে গেস্ট হাউস ওখানে। সো দেখা হবে কালকের আরেকটা নতুন ভিডিওতে, যেখানে আমি আপনাদেরকে আরও অনেক কিছু এক্সপ্লোর করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। থ্যাংক ইউ অ্যান্ড বাই বাই।